वेल तो हेलो एंड वेलकम टू बंग पेन पिच फुटबल आवर एट इंडियन फुटबल डेली अपडेट्स से वीडियो तो प्रत्येक के वेलकम स्पेशली बेस किछु जे मैच गुलो रोए छे आज के हमारे इंडियन फुटबल सर्किटे सेगुलो निये कथा बोलबो कोथाय कोथाय की की देखा जाबे ना देखा जाबे की इम्पैक्ट रोए छे सेई मैचगुलो सब किछु निये कथा बोलबो एबं अवश्य ईस्ट बेंगलेर कयेकटा ट्रांसफारेर ब्यापार रोए छे सेगुलो निये किन्तु डिसकस करबो शुरू करबो बाट तार आगे एज यूजुअल जेटा रोज बोले थाकि जदि चैनले नतून हो ताहले अवश्यई चैनलटा सबस्क्राइब करे बेल नोटिफिकेशन आइकनटा अवश्यई क्लिक करे आर एई भिडियो जदि भालो लागे ताहले छोट्ट करे एकटा लाइक ठुके दिओ। देखो फार्ष्ट अफ अल बोलो आज के क्योंकि इंडियन फुटबल सार्किटे अनेक कटा मैच रही है। प्रथमत आज के RFDL जमशेदपुर और ओडिशा मुखोमुखी है हमारे इस्टार्न जोन जो क्वालिफायर रही है यार लास्ट मैच मैचर रेजल्टर ओपरे मैं बेस कर जमशेदपुर ना मोहम्मदन स्पोर्टिंग कारा तीन नम्बर पजिशने थको कारण अलरेडी मोहनबागान एके इस्ट बेंगल दुए ता क्यु क्वालिफाई कर गए परवर्ती राउंडर जो क्योंकि तीन नम्बर पजिशन एखो अब्दि ठीक है तो भाई चाहिए आज के मैचटा ड्र हो जाड़ीसा जीते जाक कारण तार फले इस्ट बेंगल मोहनबागान मोहम्मदन तीन प्रधान के तीन प्रधान रिजार्व टीम केवर्ती राउंडे देखो रिलायंस फुटबल डेवलपमेंट लीगे एर भलो जिन बोधे बांगलार फुटबल जो और किच्छू होते परे ना। एरपर अवश्य जो विषय रही है से हे आज के हिरो आई लीग सेकेंड डिविशने इस्ट बेंगले जार्नी शुरू हो नैहाटी स्टेडियम रही है शिलंग लाजंगे साथे मैच और ग्रुपटार आज के क्योंकि जार्नी शुरू हो देखा जाए एखान कौन टीम क्वालिफाई कर इस्ट बेंगल रिजार्व तो अबभियसलि पारे ना कारण आगे ही डिसकस कर जोगुलो ISL रिजार्व टीम रही है ता परवर्ती राउंडे जो पर ता जखने शेष करूक बट इस्ट बेंगल रिजार्व टीम ता जथेष भलो प्रैक्टिस कर भलो छंदे रही है कतटा भलो परफरमेंस तुले धरे से अवश्य हमें देखो और इंटरेस्टिंग विषय है जान कत जन प्लेयार ता सिनियर टीमे और बेसी कल पाई से एक देखार विषय है कारण इतिमदे महितोष राय दीप साहा अतुल उन्नीकृष्णन जेसिनटी के जमनटा कल के बोले ता क्योंकि सुपार कपे टीमे प्रमोट होते एरक एक खबर रही है। नेक्स्ट अवश्य आज के सबथे इम्पोर्टेंट मैच रही है से हे सन्धे साढ़े आठटा थे AFC चैम्पियंस लीगर जो क्वालिफाइंग स्पटा ग्रुप स्टेजे जावर से ही मैचटा रही है जमशेदपुर और मुम्बई सिटर बिुदे तो मैच साढ़े आठटा के देखते पा सोनी स्पोर्ट्स टूए देखा जाए फैनकोड ऐपे देखा जाए उई होप मैच प्रत्येके एनजॉय करब तरह जो एज यूजुअल आसे मैच शेषे एक छोट्ट कर रिव्यू और तरह जी कि अपडेट थे तो एक सेकेंड एपिसोड निश्चित भाव आसपर अवश्य ढुके जाब क्योंकि इस्ट बेंगल तीनटे এই মুহূর্তে হট টপিক ট্রান্সফার আপডেট বলো রিউমার বলো হোয়াটএভার বলো সেইগুলো নিয়ে নাম্বার ওয়ান সেটা হচ্ছে হিমাংশু জাংরা। সম্ভবত হিমাংশু জাংরা ইস্ট বেঙ্গলের সাথে আরও বেশি দিন থাকতে চলেছে। মাঝখানে একটা প্রবলেম হয়েছিল স্টিফেন কনস্ট্যান্টাইনের সাথে তাকে গেম টাইম না দেওয়া তাকে বেঞ্চড করে দেওয়া হোয়াটএভার এগুলো নিয়ে সমস্যা হয়েছিল এবং ইস্ট বেঙ্গলে কন্টিনিউ করবে না এরকম একটা সম্ভাবনা উঠে আসছিল। কোথাও রঞ্জিত বাজাজ তিনি নিজেও একটা ক্ষোভ প্রকাশ করেছিলেন শোনা যাচ্ছে যে সবটা নাকি মিটে গেছে এবং পরবর্তী সিজন থেকে হিমাংশু জাংরা পাকাপাকিভাবে ইস্ট বেঙ্গলের প্লেয়ার হতে পারে বা আরও হয়তো একটা সিজন তাকে লোনে রাখা হতে পারে এবং তারপর একটা ফুল ট্রান্সফার ইস্ট বেঙ্গলকে করতে পারে দিল্লি FC। আর এরপর অবশ্যই আরও একটা রিউমার যেটা কালকে রাত্রির থেকে হঠাৎ করে ভাইরাল হয়েছে বা এই মুহূর্তে অনেকেই আলোচনা করছে বিষয়টা নিয়ে পজিটিভ নেগেটিভ সব কিছু নিয়ে আলোচনা হচ্ছে। আমি পজিটিভ নেগেটিভ কোনো দিকেই যাব না, আমি চেষ্টা করব বিষয়টাকে কোথাও ফুটবলিং দিকটাকে তুলে ধরার। সেটা হচ্ছে হরমনজোত সিং খাবরা, যারা ইস্ট বেঙ্গলের লং টাইম সমর্থক তারা খুব ভালো করে জানে যে 2009-8-9 এরকম একটা সময় থেকে 2015-16 মানে ISL চলাকালীন এই সময়টা কিন্তু হরমনজোত সিং খাবরা ইস্ট বেঙ্গলের অন্যতম একজন প্রধান প্লেয়ার ছিল, দীর্ঘ সময় ধরে খেলেছে, ইস্ট বেঙ্গলের ক্যাপ্টেন থেকেছে অ্যান্ড তারপর তার ISL জার্নি সেটাও খুব ভালো চলছিল। বাট এই সিজনে ISL খুব একটা ভালো পারফরমেন্সও করতে পারেনি, সেভাবে চান্সও পায়নি। কিছুটা ভালো খেলার পরেও একটা গোল একটা অ্যাসিস্টের পরেও তাকে বসিয়ে দেওয়া হয় বেঞ্চে এবং তারপর আস্তে আস্তে তার সাথে কোচের যে রিলেশন সেটা শোনা যায় যে অনেক সময় প্রবলেম হচ্ছে অ্যান্ড তার সবথেকে বড় রেজাল্টটা বেরিয়ে আসে যখন দুদিন আগে সুপার কাপের স্কোয়াড অ্যানাউন্সমেন্টের খবর হয় তখন শোনা যায় যে এই হরমনজোত সিং খাবরা সে কেরালা ব্লাস্টার্সের সুপার কাপের স্কোয়াডে নেই এবং তার না তো ইঞ্জুরি গ্রাউন্ড কিছু রয়েছে না কোনো প্রবলেম রয়েছে এবং তারপর রাত্রিরে খবর আসে যে তার সাথে কেরালা ব্লাস্টার্সের সম্পর্ক এই মুহূর্তে শেষ, অর্থাৎ আপাতত এই হরমনজোত সিং খাবরার সাথে কেরালা ব্লাস্টার্সের কোনোরকম সম্পর্ক নাকি নেই। সো সেটা হতে পারে, সেটা নিয়ে ঢুকে লাভ নেই, কিন্তু ইস্ট বেঙ্গল এর মধ্যে ঢুকে যে ইস্ট বেঙ্গল নাকি তাকে নিয়ে আসতে চাইছে, হবে কি হবে না সেটা সময় বলবে। কিন্তু এখানে আমি বলবো যে ইস্ট বেঙ্গলের প্রথম দরকার যে একজন ভার্সেটাইল প্লেয়ার যাকে কোচ বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ইউজ করতে পারবেন, মানে না এটা স্টিফেন কনস্ট্যান্টাইনের আনাড়ি মতে সুমিত পাশির মতো ভার্সেটাইল প্লেয়ার না,
যে কোনোভাবেই ভার্সেটাইল না। মানে আমরা লাস্ট বোধহয় এই রহিম নবীর পর দেখেছিলাম যে হরমনজোত সিং খাবরা হি ইজ আ ভার্সেটাইল প্লেয়ার, প্রচুর পজিশনে তার খেলার অভিজ্ঞতা রয়েছে, সেন্টার ব্যাক, রাইট ব্যাক, লেফট ব্যাক, ডিফেন্সিভ মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডার, সব পজিশনেই খেলতে পারে। তো সেরকম কোচ এলে কিন্তু তাকে যথেষ্টভাবে ইউজ করতে পারবে। নাম্বার টু যেটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট লাগছে, তাকে যদি ইস্ট বেঙ্গল নিয়ে আসে যে একজন লিডার পাবে, কারণ ইস্ট বেঙ্গল টিমটার দিকে যদি তাকাও তাহলে দেখবে যে খুব বেশি কিন্তু ক্যাপ্টেন মেটেরিয়ালের প্লেয়ার ইন্ডিয়ান বেসিসে নেই। ম্যাক্সিমাম রয়েছে তারা নতুন প্লেয়ার বা তারা সিনিয়র হলেও কিন্তু ইস্ট বেঙ্গলের সাথে তারা খুব একটা একাত্ম নয়। এবার ইস্টবেঙ্গল মোহনবাগান এই ক্লাবগুলোর সাথে তুমি যদি না একাত্ম হতে পারো তাহলে আলটিমেট যে ক্যাপ্টেন্সি রোলটা সেটা খুব ভালোভাবে কিন্তু নেভানো যায় না। যেটা মোহনবাগানে দেখো যে দীর্ঘদিন প্রীতম কোটালের এই যে মোহনবাগানের সাথে কানেকশানটা, এই যে মোহনবাগানের খেলাটা, মোহনবাগানের ব্যাপারটাকে বোঝা, পালসটাকে বোঝা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং সেটা প্রীতম কোটাল খুব ভালো করে মেনটেন করেছে। অ্যান্ড থ্রু আউট দ্য সিজন প্রত্যেকটা ম্যাচের পর ম্যাচ নিজেকে সেইভাবে তুলে ধরেছে। আমার মনে হয় যে হরমনজোত সিং খাবরা সেই প্লেয়ারটা হতে পারে যে ইস্টবেঙ্গলের এই জিনিসটাকে বোঝে, সে কোথাও একজন লিডার হয়ে উঠতে পারে অন অ্যান্ড অফ দ্য ফিল্ড। আমার মনে হয় যে এরকম একজন সিনিয়র অ্যান্ড এক্সপিরিয়েন্স প্লেয়ারেরও কিন্তু ইস্টবেঙ্গলের দরকার রয়েছে। সে কতটা গেম টাইম পেল তার থেকেও বড় কথা তার ইম্প্যাক্ট কী হলো অ্যাজ আ ফুটবলার, সেটাও কিন্তু ম্যাটার করবে। অ্যান্ড অবশ্যই অ্যাজ আ সিনিয়রও সেটাও ম্যাটার করবে। তো দেখা যাক আলটিমেট এটা হয় কি না। হওয়ার আগে বেশি নেগেটিভিটি বা কোনো আলট্রা পজিটিভিটি ছড়িয়েও লাভ নেই। এলে ভালো, না এলে তার চেয়ে বেটার অবশ্যই প্লেয়ার তো মার্কেটে রয়েছে, তার চেয়ে ইয়াং রয়েছে, ভালো রয়েছে, তার দিকে নিশ্চিত ইস্ট বেঙ্গল যাবেই। আর লাস্ট যেটা, সেটা আরও একটা এই মুহূর্তে রিউমার যেটা অনেক দিন আগে থেকে একটু একটু করে পাক ছিল এবং যেটা ইস্ট বেঙ্গল কর্তাদের যে লিস্ট সেখানে খুব প্রায়োরিটি পাওয়া একটা নাম, কারণ তাকে মুম্বাই সিটি এফসি এই সিজনে রাখবে না, সেটা হচ্ছে আলবার্তো নোগুয়েরা। নোগুয়েরা ওয়ান অফ দ্য ক্রিয়েটিভ মিডফিল্ডার, বাট এই সিজনে তার পারফরমেন্স খুব একটা আশাপ্রদ নয়। এবং যদি মুম্বাই সিটি এফসি চ্যাম্পিয়ন্স লিগে যায়, যাবে এরকম সম্ভাবনাটাকেই আমরা এগিয়ে রাখছি বারবার করে, কারণ তাদের হিস্ট্রি অ্যান্ড পারফরমেন্সের বিচারে, তাহলে কিন্তু আলবার্তো নোগুয়েরার পরিবর্তে আরও বেটার একজন সেন্ট্রাল মিডফিল্ডার তারা নিয়ে আসবে, যাকে আরও বেশি করে ইউটিলাইজ করা যাবে। আমি লাস্ট ভিডিওতে ডিসকাস করেছিলাম। তো সেই নিরিখেই বলা চলে যে আলবার্তো নোগুয়েরা হয়তো আগামী সিজনে আর কন্টিনিউ করবে না, সুপার কাপের পর বা বাকি যে ম্যাচ ফ্যাচ রয়েছে তারপর তার সাথে সম্পর্ক এই মুহূর্তে শেষ হবে নোগুয়েরা, এবং সেখানে ইস্টবেঙ্গল কোথাও ঢুকতে চাইছে এবং তাকে জাস্ট এক বছরের একটা ডিলে ইস্টবেঙ্গল নিয়ে আসতে চাইছে। তো এটা একটা ভালো ইনক্লুশন হবে, একটা ভালো একটা কোয়ালিটি প্লেয়ারের ইনক্লুশন হবে যদি ঠিকঠাক, আবারও বলছি কোচ, পুরোটা ডিপেন্ড করছে যে কোচ তাকে কীভাবে ইউজ করবেন, কারণ দেশ বাকিংহামের যে খেলার স্টাইলটা ছিল সেখানে কিন্তু আলবার্তো নোগুয়েরা খুব একটা ফিট করছিল না, এটাও একটা বড় ব্যাপার। যদি মনে করে দেখো যে এফসি গোয়াতে কিন্তু হুয়ান ফেরান্দোর যে স্টাইল ছিল বা হুয়ান ফেরান্দো এই যে মোহনবাগানে যে স্টাইলে খেলায়, এই স্টাইলে কিন্তু আলবার্তো নোগুয়েরার মতো প্লেয়াররা খুব ভালো ফিট করে এবং ভার্সেটাইলিটি যাদের মধ্যে রয়েছে তারা খুব ভালো ফিট করতে পারে, যেটা দেশ বাকিংহামের যে সিস্টেম ছিল সেই সিস্টেমে কিন্তু নোগুয়েরা ফিট করছিল না। তো দেখা যাক, যদি ইস্টবেঙ্গলে সেরজিও লোবেরা আসে বা কার্লোস কুয়াদ্রাত আসে, তাদের সিস্টেমে যদি নোগুয়েরা ঢোকে তাহলে কতটা ফিট করতে পারে। তো পুরোটাই কিন্তু এখন রয়েছে রিউমার স্তরে, পুরোটাই রয়েছে এখন জল্পনা স্তরে। তো দেখা যাক ফাইনালি ইস্টবেঙ্গল কতটা যায় অ্যান্ড ফাইনালি তাকে তোলে কি না। তো অনেক এরকম কিন্তু প্লেয়ারের লিঙ্ক আপ, আপডেট, রিউমার ভেসে বেড়াচ্ছে, যতটা স্ট্রং জায়গাতে এবং যাদেরকে নিয়ে আসার ক্ষেত্রে ইম্পর্টেন্স রয়েছে ইস্টবেঙ্গলে সেইগুলো নিয়ে ডিসকাস করা হবে এই ভিডিওটা। এই অবধি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। থ্যাংক ইউ অ্যান্ড গুড বাই।